হ্যালো ফ্রেন্ডস, দেখো এই ছোটো মাছের আমি টক বানাবো। ওই জন্য আমি আমচুর এগুলো আমি এই বাড়িতে আমচুরগুলো শুকনো করেছিলাম, সেই আমচুরগুলো একটু ভিজিয়ে রেখেছি। আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হবে। এরপর মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নেব। মাছগুলো আস্তে নাড়া দিতে হবে যাতে ভেঙে না যায়। এবার কী করলাম, এই কড়াতে একটু সর্ষে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপর আমি এই আমচুরটাকে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আমি মাছের টক বানালে পেঁয়াজ দিই না, তোমরা চাইলে দিতে পারো, আমাকে পেঁয়াজটা ঠিক ভালো লাগে না। এরপর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু সামান্য গুঁড়ো লঙ্কা দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি মাছের টক।